তো হে গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ডে উইথ শ্রী। আর আজ চলে এসেছি আমি আরেকটা নতুন চ্যালেঞ্জ নিয়ে। তো চ্যালেঞ্জটা আমাকে একটা ভিডিওতে একজন কমেন্ট দিয়েছিল, তো আমি সেটাই আজ করব। সেটার নাম হচ্ছে স্নিজিং চ্যালেঞ্জ। তো আমি জানি না আমি পারবো কি না, কিন্তু ট্রাই করছি, দেখি কত দূর পাচ্ছি। আর আমার অত সহজে তো হ্যাঁচি পায় না, তো আমি এখানে ব্যবহার করছি তোমার নস্যি, যাতে আমার হ্যাঁচি আসে, কারণ অত সহজে আমার হয় না। তো ট্রাই করছি আমি প্রথমবার। আসছেই না, আমার হয়ই না এত সহজে হ্যাঁচি। পুরোটা নিয়ে নিয়েছি, তা হচ্ছে না। চোখ থেকে জল বার হয়ে গেল। বুঝতে পারছি না। নাকটা কি ঝুলছে। একটু নাকটা জ্বলছে পুরা। তিন। আর তো হচ্ছে না, এই তিনটা হয়ে পরে বন্ধ হয়ে গেছে। ট্রাই করছি যদি আসে। তিনটাতে অবস্থা খারাপ করে দিয়েছি, চোখ থেকে পুরা জল, নাক জ্বলছে, চোখ থেকে জল বার হয়ে গেল পুরো। আসছে না, তিনটা হয়ে এখানে আটকে গেছে। চোখ থেকে জল বার হয়ে গেছে এদিকে। কাঁদিয়ে দিল একবারে, নাক জ্বলছে পুরা। এত টানছি তাও আসছে না। নাকটা জ্বলে গেল পুরা, উপর থেকে নিচ পর্যন্ত জ্বলছে।
নাকটা জ্বলে গেল। তো আমি কতটা গুনতে পেরেছি আমি জানি না কটা হাঁচি হলো, তো তোমরা সেটা আমার কমেন্টে জানাবে যে কটা হয়েছে। তো আমি চেষ্টা করছি তাও যদি হয়, কারণ আমার অত সহজে হাঁচি হয় না। তো আমার নাক টাক সব জ্বলে গেছে, আমি নিজের মানে যতটা পাচ্ছি ততটা করছি, তারপরে আমি ছেড়ে দেবো, আমি পারবো না, কারণ আমার নাকটা পুরো জ্বলে গেছে, লাল হয়ে গেছে আমার পুরো। এসে পরে চলে গেল, চেষ্টা করছি। নাকটা কি জ্বলছে। তো আশা করি মনে হয় 9টা হয়েছে, যতদূর সম্ভব আমি গুনিনি, তাও তোমরা গুনে নেবে, সেটা কমেন্টে আমাকে জানাবে। মনে হয় 9টা হয়েছে, তো আমি চেষ্টা করছি 10টা করার, কারণ তার বেশি আমি আর পারবো না। আমার পুরো শরীরের অবস্থা খারাপ হয়ে গেছে, আর পুরো নাক লাল হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি বুঝতে পারছি না। তো 10টা হয়ে গেছে, তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কারণ আমার দ্বারা আর হবে না, এখানে আমি গিভ আপ করছি 10টাতে। আর আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো আমাকে কমেন্টে সেটা জানাবে যে ঠিক হয়েছে কি না, আর শেয়ার করবে আমার ভিডিওটা অনেক অনেক, আর লাইক করবে আমার ভিডিওটাকে, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবে, কারণ আমি প্রতিদিন ডেলি ব্লগ দেবো। আর তোমরা আমাকে জানাবে চ্যালেঞ্জে তোমাদের কি দরকার, সেটা আমি নিশ্চয়ই চ্যালেঞ্জ করবো, কারণ আমি এটা পারিনি, 10টা করেছি, তাও তোমরা যদি বলো যে আমি চ্যালেঞ্জটা আরও করবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো টাটা গাইজ।